তোমার প্রকাশ হোক, কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন। তোমার প্রকাশ হোক, কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন। হে নূতন দেখা দিক আর বার, জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন দেখা দিক আর বার, জন্মের প্রথম শুভক্ষণ। আরবার ফিরে এলো উৎসবের দিন, বসন্তের অজস্র সম্মান ভরি দিল তরু শাখা কবির প্রাঙ্গণে, নবজন্মদিনের ডালিতে। কবিগুরুর ১৫৯তম জন্মবার্ষিকী উপলক্ষে আজ আমরা আয়োজন করেছি আধুনিক কবিদের কবিতা নিয়ে বসে খেয়ে আড্ডায় রবীন্দ্রনাথ। এটি দ্বিতীয় পর্ব। আজকের এই পর্বে আমাদের সঙ্গে আছেন জগন্নাথ বসু, কবি শুভ দাশগুপ্ত, কবি সব্যসাচী দেব ও শঙ্কর চক্রবর্তী। আপনাদের চারজনকে আমাদের সঙ্গে পেয়ে আমরা গর্বিত। বরানগর প্রতিশ্রুতির পক্ষ থেকে আপনাদের অভিনন্দন এবং সকল শিল্পীবৃন্দ ও শ্রোতা বন্ধুদের আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি বসে কি আড্ডায় রবীন্দ্রনাথ। নিরুদ্দেশের দিকে, কবি ধনঞ্জয় ঘোষাল। একটু আগেই বেরিয়ে গেছেন জ্যোতিরিন্দ্রনাথ। গঙ্গার ধারে একটি দুটি নৌকার গন্তব্য দেখছেন কাদম্বরী। দোতলার বারান্দা থেকে বৌঠানের দিকে চেয়ে আছেন তরুণ রবি। ভগ্ন হৃদয় গ্রন্থখানি কোলের ওপর ফেলে রেখেছেন বৌঠান। সেই বেলা কেউ কারোর সঙ্গে দেখা করলেন না। বিকেলবেলা পিয়ানোর সামনে নতুন বৌঠান। রবীন্দ্রনাথ এসে দাঁড়ালেন বিগ্রহের মতো সন্ধ্যা আরতির প্রয়োজনে। আয়োজন অসম্পূর্ণ রেখেই উঠে যান দুজনে ঠোঁট মুছে। পরের দিন সকালটায় দুজনের না দেখাতেই কাটে। রিষড়ার বাগানবাড়ির শূন্য সকালে বিগত সন্ধ্যের রত্নাকর ক্রমশ বাল্মীকি হয়ে উঠছেন, আর নতুন বৌঠান একটু একটু করে সরস্বতী হয়ে যাবেন। এমন অভাবনীয় দৃশ্যের মাঝখানে দাঁড়িয়ে আছে কালের ডাক হরকরা। বাল্মীকির সমস্ত শ্লোক পৌঁছে দিতে হবে সরস্বতী বৌঠানের নিরুদ্দেশের দিকে। তখন আমি বাবার পাশেই ঘুমিয়েছিলাম। আমাকে কেউ ডাকেনি। তখন খুব জ্বর বাবার। মাথায় জলের ধারা দিতে দিতে মা গাইছিল, একা মোর গানের তরি। মা কি করে জানতো? আমি তো তখন ছোট, আমি তো তখন ঘুমে। দুপুরেই বাবা পাশ ফিরতে ফিরতে চলে গেল। শুধু ঠোঁট নেড়ে বলেছিল, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার বাবা কেজিবি ছিল, আমার বাবা সিপিআই ছিল। ঘাট কাজের পর গীতবিতানের প্রথম খণ্ডে উপুর হয়ে পড়ি, দেখি ৯৪ পৃষ্ঠার ২১২ নম্বর গানটা নেই। উঠোনে তখন অনেক লোক, থই থই করছে লোকে ঘরে বারান্দায়। যাত্রার শুরুর মুহূর্তে শিশির জেঠু বলেছিল, হরিধ্বনি দিও না কেউ। তবে কি মা তখন ওই ৯৪ পৃষ্ঠার ২১২ নম্বর গানটা, আগুনের পরশমণি গানটা
বাবার ঠান্ডা হাতের মধ্যে রেখে দিতে দিতে বলেছিল, আমার তো কোনো ঠাকুর নেই, তুমি ওকে দেখো রবি ঠাকুর, তুমি ওকে দেখো। রবীন্দ্রনাথ। এখনো ঘন রাত, এখনো অমানিসা রয়েছে চরাচর পুরো জুড়ে। আমরা বন্ধুর দুহাত ধরে ভাবি, এই তো আমাদের ভরসাস্থল। মুখে কি চাপা হাসি, আঙুলে নখ বেঁধে, রক্তপাত নেই, নেই জ্বালা, কেবল শিরা জুড়ে ঠান্ডা ভয় নামে। বন্ধু যাকে ভাবি আসলে কে? একলা দ্বীপে থাকি, একলা ঘর জুড়ে, নিয়ত সাপদের আনাগোনা। তাহলে ফিরে যাই তোমার কাছে আজ, আমার হাত ধরো গীতবিতান। অমসৃণ পথ, কাদায় মাখামাখি, নুড়িতে পদে পদে হোঁচট খাই। গাছের ডালগুলো ভুতুড়ে ছায়া মেলে, ভোলাতে চায় সব দিক বিদিক। কতটা পথ বাকি হিসেব জানা নেই, কেন যে হাঁটি তাও জানি না ঠিক। লক্ষ্য কিছু নেই, তারার ম্লান আলো বুঝিবে নিবে আসে। গহ্বরে তলিয়ে যাব বুঝি, খড়কুটোও নেই, আঁকড়ে ধরব যে সেই ক্ষণে। তিনিও হাঁটছেন আমার দ্বিধাভরা পায়ে পা মিলিয়ে হাত ধরে। তখন জানি মনে অন্ধকার যত গভীর হোক, তবু কোথাও ঠিক নিজের মন ভরে জ্বালিয়ে নিতে হয় কোনো না কোনো শিখা, যার আলো চিনিয়ে দেয় পথ। কোথাও উঁচিমচিউ, কোথাও পিছলতা, কোথায় ভয়, তবু তো যেতে হয়, তবু তো কাটা বেঁধা রক্ত ঝরা ক্ষত মেনে নিয়ে। ঝড়ের হাহারাবে একলা পথ হাঁটা, যদি না ডাক শুনে কেউ আসে। পরাণ সখা তুমি, বন্ধু হে আমার, জানি তো ঠিক আছো পাশে পাশে। আমার নিবেদনে কবি প্রণব ঘোষের কবিতা রবীন্দ্র সরণী। একটাও পাখি নেই ডালে, ফোটেনি বকুল, কৃষ্ণচূড়ার নিচে কিছু ঝরা ফুল। স্রোতস্বিনী খর নদী ছিল একদিন, এখন শুধুই বালি। মাঠে রবি শস্য পুড়ে যায়, এ দহন জুড়াবো কোন বৃক্ষ ছায়ায়? পয়ে ধরা মেঘ কই, রামধনু কতদিন ওঠেনি আকাশে। পানকৌড়ি মাথা কুটে মরে মজা খালে বিলে, এত রুক্ষ বেঁচে থাকা। প্রতি পদে প্রতিপক্ষ ক্রুদ্ধ আস্ফালন, এতটুকু মাটি নেই পাশাপাশি দাঁড়াবো দুজন। একদিন তড়িখানা থেমেছিল এই ঘাটে লেগে, এ নির্বোধ গড্ডালিকা ভিড়ে তোমার বাড়ানো হাতে কিছুতেই পারিনি হাত দিতে। ডুবে যাচ্ছে চূড়াবালি নিশ্চুপ মৃত্যুতে, মাঝখানে জেগে উঠছে উঁচু আরো উঁচু অট্টালিকা। কংক্রিটে চিবিয়ে খাচ্ছে ভেজা ঘাস, ভোরবেলা মাটির বিছানা। বাড়ছে নগর, এ ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে দিতে। একবার একবার বয়ে যাক বৈশাখী ঝড়, উড়ে যাক খড়কুটো জমানো জঞ্জাল। এমনকি তোমারও মূর্তি, যা কিনা সাজানো আছে বহুতল ফ্ল্যাটে, মদের গ্লাসের পাশে স্টেটাস সিম্বল। কাচের কফিনে দম বন্ধ শুয়ে আছে তোমার কবিতা, পাছে খসে পড়ে পাতা, তাই যত্ন অত্যাধিক। কেননা রবীন্দ্রনাথ অধুনা অ্যান্টিক। কারা যেন গানগুলো দেরাজে রেখেছে, বাপের সম্পত্তি গানে শক্তপোক্ত তালা। ওরে পাখি গান ধর, খাঁচা ছেড়ে পালা, পালিয়ে যা নীলে
ঠোঁটে ঠোঁটে পায়ে পায়ে কলেজে স্কুলে রবীন্দ্র সরণি ধরে আজ আবার গান গায় কে রে? হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া মনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। কে জন্মায় হে বৈশাখ, জয় গোস্বামী। রৌদ্রদিন তোমার গান, বৃষ্টি দিন, অন্ধকার বনের পথ শালপিয়াল, শালপিয়াল ধূলিধূসর ফুলগুলি, দল বেঁধে স্কুলের রিহার্সাল। কোথায় আজ দিন কাটে ভোরবেলায় মায়ের চোখ, চোখের জল, ছোটবেলার স্কুল পোশাক, নদীর ধার, বেলতলা, শ্যাম সবুজ মফস্বল। ও রাঙা পথ, ও ভাঙা পথ দেশ ছাড়া, মনে রাখিস তোরা এসব, মনে রাখিস পথে এখন নতুন বিষ, ছোট্ট থেকে বড় হওয়ার নতুন বিষ, পুরনো বিষ মনে রাখিস। কেউ কি বিষ ধুইয়ে দেয় রৌদ্র দিন, বৃষ্টি দিন মুছিয়ে দেয়। একটি লোক ঘুরে বেড়ায়, মিলিয়ে যাওয়া এক বালক এই পথেই ঘুরে বেড়ায়। ধরে বাতাস হাওয়া মুঠোয় সে উড়ে যায়, সে উড়ে যায় পচা পুকুর, কলোনি মাঠ, রেল লাইন, খুন খারাপ মফস্বল। ঘরে ঘরে ছেঁড়া চটির টিউশনি, শ্যামলীদের মাধবীদের গান শেখা, লণ্ঠন আর মোমবাতির রাত জাগা। খোকন স্যার, স্বপন স্যার, স্বপ্নাদি সবার গায়ে জড়িয়ে দেয় নিজের গান। সেই গানের রং লাগায় গরিব সব বাপ মায়ের চোখের জল। রৌদ্র পায়, বৃষ্টি পায়, রৌদ্র নিয়ে বৃষ্টি নিয়ে প্রতি বছর সবার চোখ আড়াল দিয়ে প্রতি বছর কে জন্মায় হে বৈশাখ, কে জন্মায়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের উপরে আমার ছোট্ট কবিতা দুঃখ। যদি এমন হতো ছোট্ট রবি নতুন করে আবার জন্ম নিত, আবার রবি নতুন সৃষ্টি চমক দিত বিশ্বে, বুক ফুলিয়ে ভারতবাসী বলতো আমরা শীর্ষে। আবার একটা গীতাঞ্জলি, আবার অনেক গান, বিশ্ব মাঝে ভারত পেত আবার সম্মান। আমি রবির বন্ধু হতাম, রবির পাশে পাশে, বৌঠানার জ্যোতিদাদা যেমন ছিল পাশে। নয়তো হতাম জ্ঞান বৌদি, নাহাই গৌর চন্দ, যাকে দেখে গত রবির এত কর্মকাণ্ড। নতুন রবির নতুন গল্পে হয়তো ছবি হতো, নাহাই রবি আগের মতো ব্রাত্য রয়েই যেত। কিন্তু যদি শুনতে পেত নিজের গানের প্যারোডি, নোংরামিতে রবির গান, হারিয়ে গানের মেলোডি, রবি তবে হতাশ হতো, দুঃখ পেত মনে। আমি বলি না না রবি, আর শোনা এখানে। কবিগুরু যে কতখানি রসিক মানুষও ছিলেন তারই কয়েকটি ঘটনা বলতে চাই। একবার এক ঘরোয়া আসর জমেছে, সবাই হাসি গল্পে মশগুল। রবি ঠাকুর বললেন, এ ঘরে একটা বাঁদর আছে। সবাই এর মুখের দিকে তাকাচ্ছে। গুরুদেব কাকে বাঁদর বললেন? রবি ঠাকুর বুঝিয়ে দিলেন, এ ঘরে দুটো দরজা বা দোর, একটা ডান দিকে আর অন্যটা বাম দিকে, তাই বলছিলাম এ ঘরে একটা বাঁদর আছে। আরেকবার সুধাকান্ত রায়চৌধুরীর সাথে রবি ঠাকুর একবার বেড়াচ্ছিলেন। হঠাৎ গুরুদেবের কাতরোক্তির সুরে সুধাকান্তবাবু তার দিকে তাকাতেই রবি ঠাকুর নিজেকে সামলে নিয়ে বললেন, পাকে চরণপদ্ম বা পাদপদ্ম কেন বলা হয় জানো? প্রশ্ন শুনে সুধাবাবু চোখে বিস্ময় দেখে রবি ঠাকুর পায়ের মোজা খুলতে খুলতে বললেন, তাই যদি না হয় তাহলে শরীরের এত জায়গা থাকতে মোজা ভেদ করে মৌমাছিটা পায়ের একেবারে তলায় হুলটা বিধালো কেন? আরেকবার এক ভদ্রলোক রবি ঠাকুরের কাছে কলম ধার চাইলেন। তিনি কলম চাওয়ার সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলেন, আপনি কি এই কবিতার দ্বিতীয় লাইনটা জানেন? প্রথম লাইনটা হচ্ছে, সকল পক্ষী মৎস্যভক্ষী, মৎস্যরাঙী কলঙ্কিনী। তখন রবি ঠাকুর কলমটা দিয়ে বললেন, নিশ্চয়ই জানি। লাইন দুটো দাঁড়ালো এরকম, সকল পক্ষী মৎস্যভক্ষী, মৎস্যরাঙী কলঙ্কিনী, সবাই কলম ধার চেয়ে নেয়, আমি শুধু কলম কিনি।
ভুবন ভোলার গান, ধনঞ্জয় ঘোষাল। আজ খোয়াই ভাঙা মাটির গুঁড়ো মেখে রামকিঙ্কর হো হো করে হেসে বললেন, এই নাও ভাগ। প্রকৃতি বাড়ির দাওয়ায় রবীন্দ্রনাথ আর নন্দলাল বসু আলোচনা করছিলেন জাভা দ্বীপের চিত্রকলার প্রাচীনতা নিয়ে। রামকিঙ্করও থাকবেন, কিন্তু থাকলেন না, নিজের খেয়ালে মাটি মাখতে চলে গেলেন কলা ভবন নিয়ে। রবীন্দ্রনাথ দেখছেন সহচরী মৃত্তিকায় কিঙ্কর ডুব, যে সোনাঝুরি পাতায় রক্তকরবীর বুকমার্ক ছিল, ফস করে উড়ে গেল পাখি হয়ে নন্দিনী শূন্যে। একটু পরেই রাজার উক্তি উঠতে চাইলে অধ্যাপক নন্দলাল ধরতে যেতেই রবীন্দ্রনাথ বললেন, উঠতে দাও, উড়ে যা কোরা। জাভা দ্বীপের প্রাচীনতার আলোচনা কে শোনে? মাটিমাখা কিঙ্করের কাঁধে গিয়ে বসলো উড়ে যাওয়া উক্তি। সোনাঝুরিও আটকে গেল গালে। নন্দলাল বসু বললেন, আর মাটি মাখার দরকার নেই, খুব হয়েছে। গুরুদেব এবার উঠবেন। উঠে যাওয়ার মুহূর্তে রবীন্দ্রনাথ শুনতে পেলেন রামকিঙ্কর বলছেন, মাটি কোথায় গো অধ্যাপক, হে যে সব গান, ভুবন ভোলার মাঠে আমার মাটি মাখার গান। কোন সে ঝড়ের ভুল ঝরিয়ে দিল ফুল, প্রথম যেমনি তরুণ মাধুরী মেলেছিল হে মুকুল। হায় রে কোন সে ঝড়ের ভুল ঝরিয়ে দিল ফুল, প্রথম যেমনি তরুণ মাধুরী মেলেছিল হে মুকুল। হায় রে নবপ্রভাতের তারা সন্ধ্যা বেলায় হয়েছে পথহারা। হারা নবপ্রভাতের তারা সন্ধ্যা বেলায় হয়েছে পথহারা। অমরাবতীর সুরজবতীর এ ছিল কানের দুল। হায় রে কোন সে ঝড়ের ভুল ঝরিয়ে দিল ফুল, প্রথম যেমনি তরুণ মাধুরী মেলেছিল এ মুকুল। হায় রে। চিত্রভানু, আনন্দময় ভট্টাচার্য। এখনো সবকিছুর মধ্যে তোমাকে পাই, তোমাকে লিখি, আঁকি, গাই। শুনতে পাই যে ছেলেটা প্রথম প্রেমপত্র লিখেছে সেও আগের রাতে গুনগুন করে গিয়েছিল, আমি চিনি কো চিনি তোমারে। শুনেছি আজ যে মেয়েটার হৃদয় ভেঙে গেল সে ঠিক করেছে চিৎকার করবে। তবু মনে রেখো, বসন্ত আসলে এখনো দোল দেখে গৃহবাসী দ্বার খোলে, জনগণ মনগানে জড়তা ভোলে দেশ। এখনো আমাদের অতীত নৌকা থেকে যে শিশুর দল প্রতিদিন নামে প্রাইমারি স্কুলের চৌকাঠে, তাদের প্রত্যেকের হাতে বিনামূল্যের সহজ পাঠ কিশলয়। আমাদের শহরের সরু গলির মাথায় বুড়ো বৈষ্ণব ভিখারি আজও কপালে শুকনো রসকলি নিয়ে খঞ্জনি ঠুকে গেয়ে ওঠেন হরে কৃষ্ণ। কোনোদিন মনে হয়নি এ কৃষ্ণ ভানু সিংহের আলম্বন ছিলেন না, যে সব পেয়ে বসে আছে তার জন্য সোনার তরী, আর যে সব ভেঙে ছড়িয়ে আছে তার জন্য নিরুদ্দেশ যাত্রা। তোমার তো ব্যবস্থার ত্রুটি নেই কোনোখানে, কেন তুমি ছবি সেজে বসে আছো রাগ করে বিশ্বভারতী আর রবীন্দ্র ভারতীর কাঁচ বাঁধানো প্রেমে? আমি বেলাল চৌধুরী একটি কবিতা পড়ছি। রবীন্দ্রনাথ। এই কেমন অন্ধকার, বঙ্গদেশ উত্থান রহিত, নৈশব্দের মন্ত্রে যেন ডালে আর পাখিও বসে না। নদীগুলো দুঃখময়,
নির্পতক মাটিতে জন্মায় কেবল ব্যাঙের ছাতা, অন্য কোনো শ্যামরত নেই। বুঝি না রবীন্দ্রনাথ কি ভেবেছে বাংলাদেশে ফের বৃক্ষ হয়ে জন্মাবার অসম্ভব বাসনা রাখতেন। গাছ নেই, নদী নেই, অপুষ্পক সময় বইছে, পূর্ণ জন্ম নেই আর, জন্মের বিরুদ্ধে সবাই। শুনুন রবীন্দ্রনাথ, আপনার সমস্ত কবিতা আমি যদি পুঁতে রেখে দিন রাত পানি ঢালতে থাকি, নিশ্চিত বিশ্বাস এই একটিও উদ্ভিদ হবে না। আপনার বাংলাদেশ এরকম নিষ্ফলা ঠাকুর, অবিন্যস্ত হওয়া আছে, নেই কোনো শব্দের দোতনা, দু একটা পাখি শুধু অসত্যের ডালে বসে আজও সঙ্গীতের ধ্বনি নিয়ে ভয়ে ভয়ে পাক্কা লাভ করে। বৃষ্টিহীন বসে খেয়ে নিঃশব্দ 25 তারিখে। কাব্য কথায় গানের সুরের রেশ, বিনার তারে হৃদয় দ্বারে ঝঙ্কৃত হয় বারে বারে, প্রাণে আনে মধুর তৃপ্তি দেখি নির্নিমেষ। ওগো রবীন্দ্রনাথ, তুমি শুনতে কি পাও আজ পৃথিবী জুড়ে কেন এত হাহাকার? শুধু মিথ্যা যাপন সারা বিশ্ব জুড়ে, শুধু প্রলাপ কথন এত হিংসা ছড়ায়। আজ বিশ্ব বিবেক কেন বোধির অবাক? কেন মানবতা আজ এত লাঞ্ছিত হয়? কেন এত নিপীড়ন, এত নরসংহার? সব ব্যর্থ দিনের সাদা পৃষ্ঠাগুলি দেখো শূন্যে কেবল তারা ডানা আছড়ায়। আজ তাদের কথা বলো, বলো বলবে কে আর যদি তুমি না বলো? ওগো রবীন্দ্রনাথ, হাতে নিয়েছি তোমার লেখা গীতাঞ্জলি, তাই তোমাকে বলি, শুধু তোমাকে বলি, সারা জীবন জুড়ে আছে সঞ্চয়িতা, আছে সোনার তরী গীতবিতানের গান। যেন ব্যর্থ না হয়, যেন গাইতে পারি শুধু মানুষের গান, শুধু মানুষের গান। যেন মানুষের বুকে থাকে মানুষ মহান। দাও আরো আরো প্রাণ, দাও আরো আরো প্রাণ। জয় গোস্বামীর পাগল যে তুইয়ের নির্বাচিত অংশ। তাহলে কে রং লাগালো? কেন? রবীন্দ্রনাথ ছাড়া আর কে আছে রং লাগাবার মালিক? আসলে রবীন্দ্রনাথ পড়ে যতটা, ততটাই এই পরিবেশ থেকে, এই জল হাওয়া থেকে তাঁকে পেয়েছি। তাই জোর গলায় তাঁকে স্বীকার করতে হয়নি, অস্বীকারও করতে হয়নি। রৌদ্রকে স্বীকার করে কেউ? কেউ কি বলে হ্যাঁ ভাই রোদ্দুর তুমি অরিজিনাল? কিংবা বৃষ্টিকে কেউ বলে না রে মেয়েটা তুই মিথ্যে? মোটেই বলে না। ছোটবেলায় রেডিওতে শুনেছি, মহাবিশ্বে মহাকাশে মহাকালো মাঝে। হ্যাঁ, গানের সময় উচ্চারণ কালোই হয়। ভাবতাম মহাকাশ আর মহাকালো মানে প্রচন্ড কালো, মহা অন্ধকার, যেখানে আমি একা। পরে পড়তে গিয়ে দেখি কাল মানে সময়, মহা সময়। সময় কি অসম্ভব কালো? এক নিমেষে সময় আর স্পেস এক হয়ে গেল, যেন একাকার। মনে হয় মাথার উপরে যেন হাজার হাজার ফুট জল। আমি আরো তলিয়ে যাচ্ছি, আরো। মনে হয় যেন মনে পড়ে যখন বিলীন ভাবে ছিনু ওই বিরাট জঠরে, অজ্ঞাত ভুবন ভ্রূণ মাঝে লক্ষ কোটি বর্ষ ধরে। তারপর জেগে যখন উঠলাম, তখন আমারও আসল বয়স যেন পৌঁছে গেল কোটি বৎসর আগেকার দিনে, যখন চারদিকে শুধু পাথর আর জল।
সেই দেশ থেকে যেন দেখতে পাচ্ছি সমুদ্রের গর্ভ থেকে সূর্যের দিকে জেগে উঠেছে সমস্ত জীবের অগ্রগামী গাছ। মৃত্যুর পর মৃত্যু পেরিয়ে যে বলতে পারে আমি থাকব, আমি বাঁচব, রৌদ্রে বাদলে দিনে রাত্রে। আমরা জানি রবীন্দ্রনাথ চিরকালীন সেই গাছেরই মতো, যতদিন সভ্যতা থাকবে থাকবেন রবীন্দ্রনাথ। এগিয়ে চল। যখন দেখি আধার ঘনায় রাত্রি নেমে আসে, যখন বুঝি দিনযাপন নিষ্ঠুর সন্ত্রাসে, যখন ভাবি অশ্রুরুদ্ধ আবেগ ব্যথা গান, তখনই ঠিক রবি ঠাকুর সামনে এসে দাঁড়ান। হবে জয় বলে তিনি উদাত্ত হন গানে, দুঃখ নিবিড় নিশীথ কালের অনিবার্য ত্রাণী। ভুবনডাঙ্গার বাউল তিনি বিশ্ব পথিক কবি, বলেন কিছুই হারায়নি রে, আছে আছে সবই। আজকে যত বিষাদ দুঃখ, আজকে যত কান্না ব্যথা, তোর সাধনায় তোর শপথে তাতেই হবে নতুন গাথা। তুই লিখবি নতুন করে নতুন স্বরে গান, জানবি মানুষ অপরাজেয় সব কালে অম্লান। দেশ কাল আর সময় যখন ভয় দেখাচ্ছে রোজ, আপন প্রাণের দহন জ্বালায় পাবি পথের খোঁজ। এই পৃথিবী চিরটা কাল থাকবে না এমন, তুই জেগে ওঠ, ঘটবে তবে বিশ্বে জাগরণ। রাত্রি নামুক, উঠুক তুফান, ঘিরুক ঝড় বাদল, চল এগিয়ে এগিয়ে চল, জাগ চিরচঞ্চল। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা, গল্প, নাটক, গান সমস্ত রচনা চিরদিন আমাদের চলার পথের পাথেয়। আজ এই পুণ্য দিনে প্রণাম করি এই মহাপুরুষকে। তোমায় যে আছি বসে পথের ধারে, সুন্দর হে জমলো ধুলা প্রাণের বিনার তারে, বিনার তারে তারে, সুন্দর হে তোমায় যে আছি বসে পথের ধারে, সুন্দর হে নাই যে কুসুম মালা গাঁথব কিসে, কান্নার গান বিনায় এনেছি যে, দূর হতে তাই শুনতে পাবে গো অন্ধকারে, সুন্দর হে জমলো ধুলা প্রাণের বিনার তারে, বিনার তারে তারে, সুন্দর হে তোমায় যে আছি বসে পথের ধারে, সুন্দর হে দিনের পরে দিন কেটে যায় সুন্দর হে মরে হৃদয় কোন পিপাসায় সুন্দর হে শূন্য ঘাটে আমি কি যে করে রঙিন বলে কবে আসবে তোরে শূন্য ঘাটে আমি কি যে করে রঙিন বলে কবে আসবে তোরে পারি দেব কবে সুধা রসের পারাবারে সুন্দর হে
জমলো ধুলা প্রাণের বিনার তারে, বিনার তারে তারে সুন্দর হে। তোমায় যে আছি বসে, আছি বসে পথের ধারে সুন্দর হে। কবির জন্মদিনে আধুনিক কবিদের কবিতা নিয়ে বসে খেয়ে আড্ডায় রবীন্দ্রনাথ দ্বিতীয় পর্ব। অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগলো জানাবেন। আমরা আপনাদের মতামতের অপেক্ষায়। নমস্কার।